ফিল্ম ক্লাবের উদ্যোগে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগী অনুষ্ঠান উদযাপন করা হলো। তৌফিক আহমেদ শাকিল ভাইয়ের স্মরণে এই অনুষ্ঠানটি উদযাপন করা হলো এবং এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন ফিল্ম ক্লাবেরই আরেকজন সদস্য, যিনি দীর্ঘদিন ধরে আমেরিকা প্রবাসী, জনাব ফিরোজ আলম ভাই। এটি ছিল মূলত ফিরোজ আলম ভাইয়ের দেশে আসার উপলক্ষে একটি গেট টুগেদার অনুষ্ঠান। তো 21শে ফেব্রুয়ারি তো ছিলই, আর বাচ্চাদের চিত্রাঙ্কন অনুষ্ঠানও ছিল। এই যে সবাই আমরা চলে এসেছি, সেখানে সব বাচ্চারা ছবি আঁকছে। এই সব বাচ্চারা হচ্ছে ফিল্ম ক্লাবেরই সদস্যদের বাচ্চারা। তো আপনাদের ভাইয়ের যারা বন্ধু বান্ধব আছে তাদেরই বাচ্চারা। তো এখানে এই যে ছবিটা দেখাচ্ছি, এটা আমার ছেলে এঁকেছে। জানেনই আমার ছেলের বয়স 4 বছর প্লাস, এখনও 5-এ পড়েনি। তো এই হয়েছে তার ছবি আঁকা, আর আমি একটু দেখে নিচ্ছিলাম, আর এক এক করে অনেকগুলো বাচ্চাদের ছবি আঁকা দেখে নিলাম। আরও বাচ্চারা ছবি আঁকছে, আমার মেয়েও আঁকছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ছবি এখানে। তো অনুষ্ঠানটা হয়েছিল কিন্তু 21শে ফেব্রুয়ারি দিনই। আর এই হচ্ছে ফিরোজ ভাই, আর এই যে ফিরোজ ভাইয়ের পরিবার। আর এখানে আমরা আছি, যে হিজাব পরা ছিলেন উনি হচ্ছে ফিরোজ ভাইয়ের পরিবার, আর বাকি সব হচ্ছে আমরা ঢাকাতেই থাকি। তো আমরা সবাই এখানে একসাথে হয়েছে। এই যে আপনাদের ভাইয়ের সব ফ্রেন্ডরা এখানেও কিন্তু সবাই নাই, এখানে অর্ধেকই আছে, কারণ 21শে ফেব্রুয়ারির কারণে অনেকেই অনেক জায়গায় চলে গিয়েছে। তো তাদের মতন ছিল, অনুষ্ঠানটিও হঠাৎ করেই হয়েছে। তো ভাইয়াও খুব বেশি দিনের জন্য ঢাকায় আসেনি। যেখানে রোজি আছে, আর ওদিকে কালো পোশাক পরা যে বসেছিল ফিরোজ ভাইয়ের ওয়াইফের সাথে, তো সে ছিল হচ্ছে তমা। তো আমরা সবাই আসলে খুব এখানে কাছেরই। এই যে রাজীব ভাই, আমরা সবাই খুব কাছের, কারণ এটা একটা পরিবার, এটা আমাদের একটা খুব সুন্দর একটা মিষ্টি পরিবার। কারণ আমি বলতেই পারি যে এদের সাথে এখন আমার একটা সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে, যে কোনো বিপদ হোক, যে কোনো আনন্দ হোক, আমি নিঃসন্দেহে তাদেরকে ডাকলে কাছে পাবো। তো এই তো বাচ্চাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য এখানে গিফটের আয়োজন করা হয়েছিল। অবশ্যই বাচ্চাদের কথা খুব চিন্তা করা হয় ফিল্ম ক্লাবে। আমি দেখেছি যে আমার ছেলেটা বসে আছে, আমি খুব দেখেছি যে এখানে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, ছোট থেকে বড়দের সবার জন্য গিফটের আয়োজন করা হয়। এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, গিফট পেতে কার না ভালো লাগে। এই যে শাকিল ভাইয়ের ওয়াইফ, যিনি আমাদের মাঝে আর নেই, তো আমরা ভাবির হাত দিয়েই এই অনুষ্ঠানটা স্টার্ট করি, যে আপনি সবাইকে গিফট দিবেন, কারণ শাকিল ভাইয়ের স্মরণে যেহেতু হচ্ছে। এই মুহূর্তে এখন এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ঘোষণা করা হচ্ছে, শুনে নেন। রাফায়েত জামান সভাপতি সাহেব কিছু বলতে চাচ্ছেন? সবাই এত সুন্দর আছে, প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর আছে যে আসলে কাকে ধুয়ে কাকে পুরস্কার দিব বা কাকে প্রথম দ্বিতীয় করবো, এটা আমাদের জন্য অনেক কঠিন একটা সাবজেক্ট ছিল, চ্যালেঞ্জ ছিল। তারপরও আমার দৃষ্টিতে সবাই প্রথম হচ্ছে, তোমরা সবাই প্রথম হচ্ছে। তারপরও যেহেতু একটা কথা বলবা, আমার বাবা তোমার বাবা তো এখানে নাই, সবাই মিলে একটা সিলেকশন করছি। এবং সভাপতি সাহেবকে অনুরোধ করছি এদিকে ঘুরো। হ্যাঁ, ওয়াইফকে, আমাদের ভাবিকে অনুরোধ করছি তার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। তৌসিফ আমাদের শাকিলের ছেলে, মাশাআল্লাহ। আমি ভাবিকে অনুরোধ করছি নাজিফার হাতে প্রথমে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। তো এই তো আরবার ছবি দেখেন এখানে, ও শাপলাই আঁকে নাই, যাই হোক ওকে ষষ্ঠ পুরস্কার দেওয়া হয়েছে। তো বেশ সুন্দর ছবি এঁকেছে বাচ্চারা, মাশাআল্লাহ। যে আমার ছেলেকেও দেওয়া হচ্ছে, এগুলো সবই হচ্ছে সান্ত্বনা পুরস্কার।
তো মাশাআল্লাহ সবাই খুব ভালো ছবি এঁকেছিল। তো আমরা অনেক চেষ্টা করে করে দুজন করে থার্ড এবং সেকেন্ড করা হয়েছে, ফার্স্ট একজনকেই করা হয়েছিল। তো এই তো এই অনুষ্ঠানের মধ্যে আমরা আসলে যেটা করতে চেয়েছিলাম যে যেহেতু ফিরোজ ভাই বাংলাদেশে এসেছে দীর্ঘ বছর পর, সে চাচ্ছিল যে আমাদের সবার সাথে একটু গেট টুগেদার করতে। তো তারই কিন্তু আয়োজনটা ছিল, সেই চাচ্ছিল। তো সবাই মিলে এই অনুষ্ঠানটা কি বলে অর্গানাইজ করেছে, সবাই মিলে এখানে আমরা ছিলাম, বেশ মজা করেছি। আর এখানে তো খাবার দাবারটা আয়োজন ছিল, এই যে এখানে খাবারের পোর্শন আমি চলে আসছি, আমি দেখছি কি কে যে বোরহানি ছিল এখানে, তারপরে কাচ্চি ছিল, তারপরে সালাদ ছিল। এই তো আমরা খুবই আনন্দ করলাম, বাচ্চারা এখানে একটু নাচানাচি করলো। যদিও বাচ্চাদেরকে আসলে বাচ্চারা এক জায়গায় থাকলে পরে বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে হয়, এখানে মামুন ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দায়িত্বটাই পালন করছিল। আমরা সবাইকে সার্ভ করছিলাম খাবার দাবার, যে রাজীব ভাই সার্ভ করছে। তো এইভাবেই অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে আর কি। আমার আর কি অনেক বেশি দেরি হয়ে গেল অনুষ্ঠানটার, এটাকে কি বলবো, এই ভিডিওটা আপলোড করতে করতে অনেক বেশি দেরি করে ফেললাম। আসলে আমি বেশ অনেক দিন ধরেই একটু ডিস্টার্বের মধ্যে আছি, যার কারণে আমি টাইমলি সব কিছু করতে পারছি না বলেই আমার এই অবস্থা। তো আমি চাই যে একটু তাড়াতাড়ি করতে, কেন যেন একটু দেরি হয়ে যায়। এই যে আমার ছেলে এখানে বসে খাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি তো এই তো মানে আসলে ওই যে একটা কথা বলেছিলাম এর আগেও, যে ফেসবুকের এই হঠাৎ করে এরকম একটা কেমন একটা ইয়ে তৈরি করার পর থেকেই না সব কিছুতে আনন্দটা নষ্ট হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি আনন্দ পাচ্ছি না, কারণ যে স্পিরিটটা নিয়ে আমি শুরু করেছিলাম, এটা সত্যি কথা, যে স্পিরিটটা যখন নষ্ট হয়ে যায়, একবার যদি ধস নেমে যায়, তখন আর কোনো বিষয়ে ওই টেনে উতরাতে পারি না। তো এইখানে খাবার সার্ভ করছে সবাই, আমরা সব ভাবিরা এখানে বসেছি একসাথে খেতে। আসলে এখানে এই যে বাবুর প্লেট একটু বেশি করে দেখালাম, এক গাদা মাংস নিয়ে বসে পড়ছে। তো এটা নিয়ে খুব বেশ মজা হয়। তো এইখানে এখন বাকি যারা ছিল, এই যে ওর ফ্রেন্ডরা সবাই, এখন লাস্টে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা সার্ভ করছি। আমি মাঝে মাঝে ভিডিও করছি, সার্ভ করছি, সব কিছু একসাথেই করছিলাম। তো এই যে ফিরোজ ভাইয়ের উদ্যোগেই কিন্তু সব কিছু হয়েছে, ফিরোজ ভাই চেয়েছিল বলেই এই জিনিসটা হয়েছে। তো ধন্যবাদ ফিরোজ ভাইকে, আসলে বাংলাদেশে এসে আমাদের সাথে এই যে গেট টুগেদার অনুষ্ঠানটা করেছেন। এবং মানে এটা অনুষ্ঠানটা এইভাবেই, এমন না যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে করা হয়েছে, 21শে ফেব্রুয়ারিটা পড়ে গেছে, নাহলে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এখানে প্রায় সময় চিত্রাঙ্কন অনুষ্ঠান করা হয় বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো তার মধ্যে তো ভাইয়া চলে আসলো, ভাইয়া এই অনুষ্ঠানটা আয়োজন করলো। আর এখানে সবার শেষে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, কারণ সেদিন ছিল হচ্ছে রোজির কি বলে ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা একটু মজা করছিলাম যে আমরা কিছু খাই। তো এই অবস্থা আর কি। তারপরে যাই হোক, এই যে গিফট নিয়ে বাসায় চলে আসছে, যখন গিফট খোলা হচ্ছে, বাচ্চারা গিফট পেলে খুবই আনন্দ পায়। তো আপনাদের কাছে আমি বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আসলে একটু নিজের এই প্রবলেমটাকে কাটায় উঠে যেন আমি আগের মতন আর একটু ভালোভাবে অনুষ্ঠান মানে আমার ব্লগগুলো দিতে পারি। আমি যেভাবে মানে আমারই ধস নেমে গেছে আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন, আর আমাকে একটু উৎসাহ দিবেন। আমি আসলে উৎসাহটা পাচ্ছি না এখন আর কি বলবো, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর তো কিছু বলার নাই, সব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।